ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক মাই ইউটিউব চ্যানেল। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে এমন একটি টিপস দেখাবো, কখনো হয়তো আপনি দেখেন না। তার মাধ্যমে আপনি আপনার পছন্দ মতন করে আপনি এর নাম দিয়ে রিংটোন সিলেক্ট করে নিতে পারেন, সেট করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন আমি একটি ক্রাইম ব্রাউজারে চলে আসলাম। তারপরে এখানে একটি ওয়েবসাইটের মাধ্যমে ফেস করে আসলাম। এখানে আমি একটি নাম দিব, নাম দিয়ে দেখিয়ে দিব যে দেখতে পাচ্ছেন আমি নাম দিয়ে দিছি। এখানে রিংটোনটি দেখতে পাচ্ছেন বাজতেছে। সো এখানে আপনি নানা ধরনের ক্যাটাগরির হরনের মাধ্যমে আপনি শব্দের মাধ্যমে আপনি বিভিন্ন নাম দিয়ে রিংটোন তৈরি করে সেট করতে পারেন রিংটোন হিসেবে। সো দেখতেই পাচ্ছেন, বিস্তারিত ভিডিওটি দেখার মাধ্যমে বোঝার চেষ্টা থাকেন। সো এখানে আমি এখন ডাউনলোড অপশনে ক্লিক করে ডাউনলোড করে ফেললাম। দেখতে পাচ্ছেন অলরেডি। সো এই ভিডিওটি না বুঝলে আর একটি ভিডিও এখানে সংযুক্ত করে দিলাম। সো আবার চলে যাই। দেখতে পাচ্ছেন আমি অনেক আগে নাম সিলেক্ট করছি, তাই চলে আসছে। এই নামটি ফেস করে নাম রিংটোন মেকার বাংলা। আমি বাংলা ভাষার নামের রিংটোন ফিডার এর মধ্যে সিলেক্ট করলাম। সো দেখতে পাচ্ছেন একটু লোড নিতেছে, তার জন্য এরপর নিচে চলে আসলাম। এখানে আমি কোনটি সিলেক্ট করে নিব তা আমি একটু দেখে নিব। দেখতে পাচ্ছেন এখানে চলে আসলাম সিলেক্ট করে। তারপরে এখানে আমার নামটি ফেস করে দিব। এই নামটি কেটে এখানে আপনি নানা ধরনের ক্যাটাগরির শব্দ দিয়ে আপনার নাম দিয়ে তৈরি করে নিতে পারেন রিংটোনটি। সো আশা করি ভিডিওটি বোঝার মতন। দেখতে পাচ্ছেন আমি আমার নামটি ফেস করে এখানে আপডেট করে দিয়ে আবার দেখলাম যে ঠিক হয়ে গেছে। রিংটোন চলে এসেছে আপডেটের মাধ্যমে। সো এখানে এইভাবে এমটি করে দিতে পারেন বিভিন্ন ক্যাটাগরির শব্দের মাধ্যমে বা নামের মাধ্যমে। সো দেখতে ভিডিওটি হয়তো লম্বা হবে, যার কারণে দুইটি ভিডিও কেটে নিয়েছি আপনাদের বোঝানোর জন্য। ভিডিওটি বড় করে নিয়েছি। সো দেখতে পাচ্ছেন হয়ে গেছে অলরেডি।